আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো প্লামের আচার, যেটা আমরা সবাই আলুবোখারা নামেই জানি। কাঁচা অবস্থায় প্লামটা শুকালে আলুবোখারা। আর এই রেসিপিটি আপনারা পোলাও, খিচুড়ি অথবা খালি খালিও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেই আচারটি বানাতে আমার কী কী লাগবে। আমি এখানে 2 কেজি প্লাম নিয়েছি। প্লামগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমার লাগবে 2টি তেজপাতা, 4টি শুকনো মরিচ, 4 টুকরো দারুচিনি, আর 1.5 কাপ চিনি, আর তেলে রাখা শুকনো মরিচের গুঁড়ো, আর 5 ফোড়ন, 1/2 কাপ সরিষার তেল। এখন আমি প্লামগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া প্লামগুলো আমি অল্প পানি দিয়ে একটা পাতিলে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নরম হওয়া পর্যন্ত সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি প্লামটা একটা ছাঁকনিতে ঢেলে প্লামের পানিটুকু ঝরিয়ে নিব। পানিটুকু ঝরানোর পর ঠান্ডা হয়ে গেলে প্লামের গায়ে লেগে থাকা বাড়তি স্কিনগুলো আমি উঠিয়ে পরিষ্কার করে নিব। যতটুকু সম্ভব বাড়তি স্কিনগুলো আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে স্কিন সহ করতে পারেন, তাতে কোনো টেস্টের কোনো হেরফের হবে না। আমি সবগুলো প্লাম এরকম করে স্কিন উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে 1/2 কাপ তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। গরম হয়ে আসলে তাতে আমি অ্যাড করব 4 টুকরো দারুচিনি, আর আমি দিয়ে দিব 4টি শুকনো মরিচ, আর 2টা তেজপাতা আমি 4 টুকরো করে ছিঁড়ে দিয়ে দিব। আর একটু নেড়েচেড়ে মরিচটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাল হয়ে আসলে তাতে আমি দিয়ে দেব প্লামগুলো। এখন আমি প্লামগুলো দিয়ে নেড়েচেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে আমি তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে অ্যাড করব 1.5 কাপ চিনি। আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। তারপর আমি নেড়েচেড়ে চিনির পানিটুকু শুকিয়ে নিব। আর এই কাজটা আমি করব চুলার আঁচ একদম হাইতে রেখে। চিনির পানিটা শুকিয়ে আসলে তাতে আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা 1 চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি ভালো করে নেড়েচেড়ে মরিচটা মিশিয়ে নেব। আপনারা চাইলে মরিচটা অ্যাভয়েড করতে পারেন। নেড়ে দেওয়ার পর আচারটা যখন থকথকে হয়ে শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব 1.5 চা চামচ তেলে রাখা 5 ফোড়ন। 5 ফোড়নটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ জাল করব না। একটু নেড়েচেড়ে 5 ফোড়নটা মিশিয়ে আমি চুলাটা অফ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নিব। আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি বয়মে ভরে নিব। দেখুন আমার তৈরি হয়ে গেল খুবই মজাদার প্লামের আচার। আর এই আচারটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। থ্যাংক ইউ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।